বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিওর টপিকস হচ্ছে, আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে কীভাবে আপনারা ঘন ঘন বাজিগার পাখির বাচ্চা পাবেন। এর জন্য যে দেখেন নিচে একটা হাঁড়ি দিয়েছিলাম বাচ্চাগুলো রাখার জন্য, আর আমার বেডিং বক্সটা আমি ফাঁকা রেখেছিলাম যাতে পাখিগুলো বাচ্চা দিতে পারে। তো এই হচ্ছে আমার সেই পেয়ার পাখিটা। তো বাচ্চাগুলোও মাসাল্লাহ এখন একটু পাক বড় হয়ে গেছে আর খেতে পারে। আর এগুলাও আমি ইনশাল্লাহ আজকে ব্রিডিং বক্স চেক করব কী অবস্থা। মাদিটা প্রায় সময় বসে থাকে, আমি আসলেই তখন হয়তো বেরোয় খাবারের খোঁজে বা এমনিতে একটু ভয়তেও বেরোতে পারে। তো আজকে আমি সেই ব্রিডিং বক্সটা খুলে দেখব কী অবস্থা, ডিম পেরেছে কি না। তো চলেন ব্রিডিং বক্সটা খুলি। এই যে আমি ব্রিডিং বক্সটা খুলে রেখেছি, দেখেন এভাবে দেখা যায় না, আমি একটু হাত দিয়ে দেখব। ঠিক আছে, দেখেন আমি কিছু একটা হাতে বাজতেছে। আচ্ছা আমি নিয়ে আসি দেখি। আমার মনে হচ্ছে 2টা ডিম পেরেছে অলরেডি। হ্যাঁ, 2টা ডিম পেরেছে। তো এই পাখিটা 2টা ডিম পেরেছে, যাক ডিস্টার্ব করা যাবে না, আমি রেখে দেবো এখনই। তো এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিওতে আবার ইনশাল্লাহ এর আপডেট দিব আমি। তো সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন এবং আপনারাও এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের পাখিগুলোও সুস্থ থাকুক, আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।